নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকেও আমি আরও একটি নতুন জব নোটিফিকেশন নিয়ে আলোচনা করব এবং সেই জব নোটিফিকেশনটি এসেছে বন্ধুরা আসাম রাইফেলস পাবলিক স্কুল আগরতলা থেকে। তো বন্ধুরা, ভিডিওটি কাইন্ডলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আর সময় নষ্ট করছি না, ডাইরেক্ট চলে যাচ্ছি সেই নোটিফিকেশনের পাতায়। তো বন্ধুরা, এই হচ্ছে সেই নোটিফিকেশনটি। দেখে নিচ্ছি বন্ধুরা, আসাম রাইফেলস পাবলিক স্কুল আগরতলা অ্যাডভার্টাইজমেন্ট। আসাম রাইফেলস পাবলিক স্কুল Assam Rifles Complex Agartala affiliated to CBSE Delhi। এখানে বন্ধুরা টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই টেলিফোন নাম্বারে কল করেও আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তারপরে বন্ধুরা এখানে দেওয়া আছে অ্যাপয়েন্টমেন্ট এ রিপোর্টেড ইংলিশ মিডিয়াম কো এডুকেশনাল সিনিয়র সেকেন্ডারি স্কুল ইনভাইটস অ্যাপ্লিকেশন ফর অ্যাপয়েন্টমেন্ট অফ ফলোয়িং পোস্ট অফ টিচার্স। এখানে বন্ধুরা দুইটা পোস্ট আছে, দেখে নিচ্ছি বন্ধুরা। এক নাম্বার TGT সোশ্যাল সায়েন্স। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া আছে বন্ধুরা গ্র্যাজুয়েট উইথ অনার্স ইন সাবজেক্ট। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা অনার্স নিয়ে গ্র্যাজুয়েট হতে হবে। তারপরে প্রফেশনালের ক্ষেত্রে বন্ধুরা ডিগ্রি ইন এডুকেশন অর 3 years টিচিং এক্সপিরিয়েন্স অফ দ্য সাবজেক্ট ইন হায়ার ক্লাসেস ইন এ CBSE অ্যাফিলিয়েটেড স্কুল। তারপরে বন্ধুরা স্যালারি 11,880 and yearly increase as decided by the SMC and EPF স্কিম। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা স্যালারি হবে 11,880 টাকা মতন বন্ধুরা, এবং ইয়ারলি যে ইনক্রিজ হবে সেটা কিন্তু ডিসাইড করবে বন্ধুরা SMC এবং EPF স্কিমের দ্বারা। তারপরে বন্ধুরা 2 নম্বরে আছে প্রাইমারি টিচার PRT। এখানে বন্ধুরা এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া আছে বন্ধুরা হায়ার সেকেন্ডারি উইথ JBT 2 years or ইন্টারমিডিয়েট সিনিয়র সেকেন্ডারি উইথ JBT 1 year। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা ট্রেনিং গ্র্যাজুয়েট রয়েছে তাদেরকে কিন্তু বন্ধুরা প্রিফারেন্স দেওয়া হবে। তারপরে বন্ধুরা স্যালারি 9,900। তারপরে বন্ধুরা এন ইয়ারলি ইনক্রিজ অ্যাজ ডিসাইড বাই দ্য SMC অ্যান্ড EPF স্কিম। এক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ইয়ারলি যে ইনক্রিজ হবে সেটা কিন্তু বন্ধুরা ডিসাইড করবে SMC এবং EPF স্কিমের দ্বারা। তারপরে বন্ধুরা এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অফ সিলেকশন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে বন্ধুরা। দেখে নিচ্ছি বন্ধুরা 1 নম্বরে কী দেওয়া আছে রাইটেন টেস্ট ফলোড বাই স্ক্রিনিং টেস্ট। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা রাইটেন টেস্ট দিতে হবে। 2 নম্বরে আছে বন্ধুরা ইন্টারভিউ বাই দ্য বোর্ড অফ সিলেকশন কমিটি। তারপরে বন্ধুরা হবে ইন্টারভিউ বোর্ড অফ সিলেকশন কমিটি দ্বারা। তারপরে বন্ধুরা 3 নম্বরে আছে সিলেকশন উইল বি পিওরলি অন মেরিট বেসিস। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা সিলেকশনটা হবে মেরিট লিস্টের ভিত্তিতে। তারপরে বন্ধুরা 4 নম্বর আছে অ্যাপয়েন্টমেন্ট উইল বি টেম্পোরারি বেসিস অন প্রোবেশন অফ 1 year। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা অ্যাপয়েন্টমেন্টটা টেম্পোরারি বেসিসে 1 year জন্য দেওয়া হবে। তারপরে বন্ধুরা ফাদার এক্সপিরিয়েন্স উইল বি গিভেন বাই দ্য স্কুল ম্যানেজমেন্ট কমিটি বেসড অন দ্য পারফরমেন্স ডিউরিং দ্য প্রোবেশন পিরিয়ড অ্যাজ পার দ্য রুলস আসাম রাইফেলস ওয়েলফেয়ার এডুকেশন সোসাইটি। তারপরে বন্ধুরা আপনার পারফরমেন্সের দ্বারা সেটা বেড়েও যেতে পারে। তারপরে বন্ধুরা 5 নম্বরে দেওয়া আছে ক্যান্ডিডেট হ্যাভিং হায়ার কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স অফ টিচিং ইন CBSE অ্যাফিলিয়েটেড স্কুল অ্যাট সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি লেভেল ইন দ্য রেসপেক্টিভ সাবজেক্ট উইল বি গিভেন প্রিফারেন্স। তারপরে বন্ধুরা সেন্ড ইউর অ্যাপ্লিকেশন উইথ কমপ্লিট বায়োডাটা। তারপরে বন্ধুরা আপনার অ্যাপ্লিকেশনটি একটি বায়োডাটার মাধ্যমে সেন্ড করতে হবে। সেখানে দিতে হবে বন্ধুরা কন্ট্যাক্ট নাম্বার, ফটোকপি of all documents and passport size photograph address to the principal Assam Rifles Public School Agartala। Last date of submission is 26 July 2019। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা 26 জুলাইয়ের মধ্যে সেটা সাবমিশন করতে হবে। রাইটেন টেস্ট অ্যান্ড ইন্টারভিউ উইল বি হেল্ড অন 30 July 2019। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা রাইটেন টেস্ট এবং ইন্টারভিউ হবে বন্ধুরা 30 July 2019। তো বন্ধুরা ফাইনালে আমরা আলোচনা করেছি যে আসাম রাইফেলস পাবলিক স্কুল থেকে যে অ্যাডভার্টাইজমেন্ট বা জব নোটিফিকেশনটি বেরিয়েছে সেই জব নোটিফিকেশন। তো বন্ধুরা ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।